কবিতা চলে যা মন খারাপ লিখেছেন তালহা বিন জাসিম। খুব ইচ্ছে করে বিষণ্ণতা থেকে বেরিয়ে পড়ি, বন্ধন ছেঁড়ার তুমুল কষ্টের দরজা পেরিয়ে ঢুকে পড়ি বৃত্তবন্দি একা ঘরের একলা উদাস জীবনে। দুঃখ দাগ মুছে কিছু কিছু স্মৃতি, না পাওয়া চাপা পড়ে থাক গাঢ় অতীতে, অচেনা থাকুক কিছু মুখ চেনা সুখ, থেমে যাক জীবন গতির স্রোত। আজ বিষাদ ছুঁয়েছে মন, স্মৃতি নষ্টের তুমুল অস্থিরতায় থেমে থাকা অর্থহীন জীবন, গৃহবন্দী একলা থাকার অতল রুগ্নতায় ঘুম হারিয়েছে চোখ, সুতো ছেঁড়া ঘুড়ি হয়ে উঠছি, পতনের ঘরে ঘুরছি, ভিতরে ভিতরে দৃশ্যহীন দগ্ধের অনুভূতিতে পড়ছি, তোমাদের থেকে বিচ্ছিন্ন হবার অক্ষমতার ভীষণ যন্ত্রণায়, অনিয়ন্ত্রিত মলিন অনুভূতিতে একাকী ক্লান্ত, ভুল অস্তিত্বে বিশুদ্ধ ভালোবাসার বিড়ম্বনায়, নিজস্ব নারীর নষ্ট হবার অবসরে হৃদয়ে হৃদয়ে খুঁজছে সাবলেট, লক্ষ্যহীন জীবনের বিষণ্ণতায় আটকে গেছে জীবন, সন্দেহ অবিশ্বাস অবিশ্বস্ততার একাকিত্বের প্রদাহ যাতনায়, চারিদিকে আত্মহননের ডাক, নির্জনতার গাঢ় রাত্রির অন্ধকারে ক্রমশ গম্ভীর মৃত্যুর আহ্বান, আত্মঘাতী ঘনীভূত শোকের সমাপ্তিহীন আর্ত মৌন কান্না, বোধের দেয়ালে করাঘাত শেষে একাকিত্বের অরণ্যের জানালা খুলে বলি চলে যা মন খারাপ।